चैलेंज मिस्टर मिसेस दास गुड मॉर्निंग আমরা পৌঁছে গেছি আগ্রায়। তো আমরা সকালবেলা ভোর পাস্ট আগের ব্লকে যখন ছেড়েছি তখন বলেই দিয়েছি, চা খেয়েছি, খেয়ে চাপাট করে অটো করে রুম দেখতে বেরিয়েছি। একটা রুম পাওয়া যাচ্ছে না, সবাই এত ঘুরতে এসছে মানুষ, মানে ঘুরে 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 অনেক কষ্টেতে তারপরে রুম পাওয়া গেছে। আর যেগুলো ছিল সব ছাড়া ছিল, তো আর বাদ বাকি এসি যে ছিল পুরো রুম ভরা। আর আমাদের সবাই বলছিল এত গরমে কেউ ঘুরতে যায়? এসে দেখো গরমে মানুষ ঘুরছে, যার ঘোরার শখ হয় সে নিশ্চয়ই গরম ঠরম কিচ্ছু মানে না, ঘুরছে। তো চলো ঠিক আছে, ফাইনালি তারপর করে রুম পেয়েছি। তো করে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তো শুয়েছিলাম, এই সবে জাস্ট ঘুম থেকে উঠে আমি তোমাদের সাথে কথা বলতে। তো চলো আমার রুমটাকে তোমাকে দেখাচ্ছি। সো গাইস, আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা যাব খেতে। সকাল 11:30 বাজে, তো আমরা এখন যাব খেতে। তো এটা আমাদের রুম, পরে আমরা রুম ট্যুরটা আমরা দিয়ে দেবো। কিন্তু মা রেডি হয়ে গেছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো মা আর বাপির বোনের লুক হলো এটা। আমাদের এখানে যেখানে মানে তাজমহলেও বা এখানে যেখানে যাব সঙ্গে সঙ্গে ফ্রি, ডিফেন্সের কার্ড দেখালে পরে ফ্রি হয়ে যাচ্ছে। তো এন্ট্রি ফ্রি, পয়সা লাগছে না। তো আমরা এন্ট্রেন্সটা দেখাচ্ছি, এখানে পুরো লাল কিলা টাইপের একদম লাগছে একদম। দাদা, মুঘলোং কে বারে মে আপ জানতে হোগে? হ্যাঁ। লেকিন মুঘলোং সে পেলে जो यहाँ का रूलर हुआ करता था वो लोधी डायनेस्टी में थ्री किंग्स थे, बहलोल लोधी, सिकंदर लोधी, इब्राहिम लोधी। तो जो सिकंदर लोधी था वो यहाँ का रूलर हुआ करता था जब बाबर आया उससे पहले। हाँ, तो वो देख रहे हैं ना, वो जो प्लेटफॉर्म बना हुआ पेड़ के नीचे,
उस साइड में कॉर्नर में वहाँ पर उसकी कब्र हुआ करती थी। इसको बारादरी बोला जाता है क्योंकि उस समय ये ट्रांसपोर्ट नहीं था, वो घोड़ों से चलते थे, ये रोड भी नहीं थी NH2। तो जब उनका दल रोकता था स्टे किया करता था तो यहाँ पर किया करता था। उस समय ये बिल्डिंग नहीं थी, मुगल ही नहीं आए थे उस समय। तो वहाँ पर जब बाबर आए, बाबर ने उसको किल्ड किया, सिकंदर लोदी मार दिया, जिसे कहते हैं फर्स्ट बैटल ऑफ पानीपत, पानीपत का पहला युद्ध। उसके अंदर सिकंदर लोदी को डिफिटेड करके, किल्ड करके वो यहाँ का किंग बना। तो वहाँ पर सिकंदर लोदी की टोम हुआ करती थी, समाधि अभी भी है। नहीं सुनो तो सही, लेकिन इस समय उसकी समाधि को यहाँ से ट्रांसफर कर दिया लोधी गार्डन दिल्ली के अंदर। इसलिए इसको सिकंदरा, ये जो एरिया है इसको अकबर टॉम नहीं बोला जाता है, सिकंदरा बोला जाता है। हाँ, उसी के नाम की वजह से, और ये गांव उसी ने बसाया। लेकिन जब यहाँ पर मुगल आई, मुगल ये मिक्स ब्रीड थी, टर्किश माँ की तरफ से थे और बाप की तरफ से ये मंगोली। तो ये टर्की प्लस मंगोलियन इज इक्वल टू मुगल, और मुगल डायनेस्टी को फाउंड किया था जहीरुद्दीन बाबर ने। बाबर अफगानिस्तान के फरगाना जिले से 1525 में इंडिया के अंदर आए, 1525 में, लेकिन 1526 में उसे फाइट करनी पड़ी इसके साथ। वो अपनी कैपिटल बनाना चाहता था यहाँ का आगरा को, लेकिन उस समय यहाँ पर जो हिंदू टेम्पल्स थे उनके अंदर जो स्टैचू थी गॉड की, वो सारी मेड इन गोल्ड थी। और जब बाबा ने यहाँ पर लॉट ऑफ गोल्ड देगा तो सारा गोल्ड वो, क्योंकि वो लुटेरा दीवाल रॉबर्ट जितने भी ये वो थे ना मुस्लिम इन्वर्टर, सारे लुटेरे थे। तो जब उसने यहाँ पर लॉट ऑफ गोल्ड देगा तो सारा गोल्ड लूटा और सौ टाइम में किंग बन बैठा। और सबसे पहले तो कैनन का यूज इसने किया था मुगलों ने, उससे पहले यहाँ पर केवल भाले थी यही हुआ करते। जब आगरा किला देख लिया आपने? ना कल जब आगरा किला देखेंगे ना तो वहाँ पर आपको सिक्योरिटी सिस्टम जो हुआ करता था मुगलों का वो देखने को मिलेगा। तो जब उसने यहाँ पर, बाबर ने 4 साल रूल किया, ओनली 4 ईयर, 1526 में तो सिकंदर लोधी के साथ किया, 1527 में महाराणा सांगा के साथ जो हिंदू किंग राजस्थान के, जिसे बोला जाता है खानवा का युद्ध। और 1528 में घाघरा नदी का युद्ध, और 1530 में उसकी डेथ हो गई इसी शहर में। लेकिन इस समय उसको दफनाया काबुल के अंदर गया, उसकी समाधि काबुल के अंदर है। उसके बाद उसका बेटा गद्दी पर बैठा जिसका नाम था हुमायूं। अगर आप दिल्ली से आए हो तो दिल्ली के अंदर हुमायूं की टोम है, उस समय पर समाधि है, जिसे बनाया था उसकी वाइफ ने जिसका नाम था हमीदा बानो बेग। और जब वो पूरे मुगल डायनेस्टी में एक यही बंदा ऐसा था जो वेल एजुकेटेड था, जब लाइब्रेरी से नीचे उतर रहा था इसका पैर स्लिप हुआ और गिर के डेथ हुई। अच्छा। जब इसकी डेथ हुई थी तो ये 42 ईयर्स का था, यंग था, जवान। इसीलिए जब इसकी डेथ हुई तो इसके बेटे को जो थर्ड रूलर था मोहम्मद जलालुद्दीन अकबर को 13 साल की उम्र में किंग बनना पड़ा। किंग बनते ही सबसे पहले इसने आगरा किला बनाया अकबर ने, इसके बाद दूसरा फोर्ट बनाया। कभी आप इलाहाबाद गए हो जहाँ पर गंगा यमुना सरस्वती संगम जिसे बोला जाता है उसके किनारे पर, अपनी कैपिटल को बनाया इसने फतेहपुर सीकरी, 40 किलोमीटर दूर है यहाँ से, जहाँ पर जहांगीर पैदा हुआ था हिंदू क्वीन से जिसका नाम था जोधाबाई। लेकिन यहाँ पर अपने आखिरी समय में अपने जीते जी अपनी समाधि बनाना चाहता था। उसने इस बिल्डिंग को स्टार्ट किया 1602 से, लेकिन कंप्लीट होने से पहले 1605 में उसकी डेथ हो गई। और उसके बाद इस बिल्डिंग को कंप्लीट किया उसके बेटे ने जिसका नाम था सलीम, लेकिन आज हम जहांगीर के नाम से उसे जानते हैं। जहांगीर को 3 हॉबीज थी। पहली हॉबी थी हर समय मदरा में डूबा रहता था, ही वाज बूचर। सेकेंड, ही वाज क्रेजी फॉर अ लेडी। और थर्ड थी, ही वाज सुपर हंटर। जब भी किसी जानवर का हंट किया करता था तो उसके सर को कलम चौप करके दीवार के ऊपर इस बिल्डिंग में रखा करता था, ये सामने जो बनी हुई है इस बिल्डिंग के अंदर। इसको ग्लास पैलेस, कांच महल बोला जाता है। लेकिन यहाँ पर 1764 में भरतपुर का हिंदू राजा था सूरजमल जाट, उसने यहाँ पर अटैक किया। उसके अटैक करने के पीछे 2 कारण थे। पहला कारण था उन्होंने हिंदू क्वीन से शादी की थी तो वो अपसेट था,
दूसरा कारण था, अभी जब हम अंदर चलेंगे तो वहाँ पर आप देखो उसने अकबर की कब्र को ही खोद दिया। उसका जितना यहाँ से सोना लूटा सारा और उसके बाद छेड़छाड़ की अकबर की कब्र से। तो इस बिल्डिंग के अंदर इस समय तो कुछ नहीं है, लेकिन इस बिल्डिंग को ग्लास पैलेस कांच महल के नाम से जाना जाता है। हाँ आइए। और अकबर की डेथ हुई थी आगरा फोर्ट में, क्योंकि जितने भी मुगल थे ये रूल किया करते थे आगरा फोर्ट, लाहौर फोर्ट, इलाहाबाद फोर्ट, दिल्ली फोर्ट, হিন্দু মুসলিম খ্রিস্টান এন্ড বুদ্ধ ছিল আমি জানি না ঠিক, বাট ইট ওয়াজ জাস্ট অসম। बहुत सारा गोल्ड पड़ा है, लेकिन जैसा मैंने आपको बताया 1764 में बदल तो कहेंगे राजा सूर्य मंजाट ने यहाँ पर अटैक किया, उसने सोने को लूटने के लिए, क्योंकि सोना ऐसे तो नहीं लूटा जा सकता, उससे पिघलाना था, उसने एक चैम्बर के अंदर सूखी हुई घास भर के आग लगाई जिससे ये दीवारें पानी पड़ गई। हाँ, और जब गोल्ड पिघला तो सारे गोल्ड को लेकर যা সুন্দর এখানে আরও দেখলাম, মানে কি বলবে, এই যে এই কোনায় আর এই কোনায়টা এই যে এই কোনাটা আমরা চারজনে ছিলাম। তো কথায় আছে না দিবারূপে ভি কান হতা, হ্যাঁ তো মানে এরকম চারজন আমরা চার কোনার দিকে ছিলাম, আর মানে চারজনেই বলছিলাম মানে কান পেতে কান মুখটাকে এরকম করে নিয়ে আমি যা বলছি ও শুনতে পাচ্ছে, মানে কান দিয়ে শুনতে পাচ্ছি, দিওয়াল থেকে কথা শোনা যাচ্ছে কোন টাইপের মতন, এত সুন্দর জায়গা। তো খুব ভালো লেগেছে আমার ওটা। তো ওখানে মানে ইয়ে করে বলছে আরে এরা কুছ ভি স্পেশাল নেই, আপ সব ইয়েই পর স্টে কিজিয়ে দাদা, আপ হি আউট কর লিজিয়ে। দেখি এখন তালির আওয়াজ কিছু শোনাবে, ঠিক আছে। দিওয়াল পে ভি কান হতা হে কিসনে বলে নেই হতা হতা হে কিছু দেখাবে জোরে করো। হ্যাঁ করছি, তো এখানে ঘোরা কমপ্লিট হলো, গাইড যে নিয়েছিলাম উনি খুব সুন্দরভাবে বুঝিয়ে ইয়ে করেছে, তো হলো। আর মানুষ মানে আমরা ভেবেছি মানে গরমের মধ্যে সবাই বলছিল এত যাচ্ছ কষ্ট হবে ইয়ে হবে, হ্যাঁ একটু তো কষ্ট হয়েছে কিন্তু এত মানুষ মানে বলার মতন না, যে পুরো ভিড় হয়ে রয়েছে মানুষে মানুষ। তো ভালো করে ঘুরলাম, কালকে যাব তাজমহল দেখতে। তো চলো এই ব্লগটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে। এখন যাব, অটো বাইরে দাঁড়িয়ে আছে, তো অটোতে উঠব।
তো গাইস এখন আমরা খাচ্ছি কি আইসক্রিম। এখানে পুরো টেম্পারেচার এত হাই, অনেক বড় বাজার মতন হয়। এই যে অর্ডার দিলে আইসক্রিম খাচ্ছি, বাপি আইসক্রিম প্লাস চা খাচ্ছে। চা খাওয়া হচ্ছে বিকেল কোথায়, আমাদের ওখানে কলকাতাতে রাত হয়ে গেছে, সন্ধ্যে হয়ে গেছে, 7:30 বাজে। তো যাই হোক, চায়ও অর্ডার করা হলো ফোনে, তো এই উপরে এসে চা দিয়েছে, বিস্কুট ছিল, এখন চা বিস্কুট। ও তো ব্যাগে ভরাই, পুরো প্যাকেট মানে ব্যাগের মধ্যেই পড়ে রয়েছে। তো যাই হোক, এখন চা খাচ্ছি আর তোমাদের হোম টুরটা করাচ্ছি। দাঁড়ো, হেভি সুন্দর আমার এদের রুমটা, মানে এসে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠেছি এখন। আমাদের দেখে তো নিশ্চয়ই মনে হচ্ছে, আর আমাকে এই নাইটিটা পরে কেমন লাগছে কমেন্ট করো, ঠিক আছে? এই নাইটিটা পরে আপনি কিনে দিয়েছি, পরতাম কালকে কিন্তু আজকেই পরলাম। চলো টাটা কিন। হাই বন্ধু, তো চলো আমার কি বলে রুমটাকে তোমাদের দেখাচ্ছি যে কোন রুমে আমরা রয়েছি। তো গেট আপাতত বন্ধ রয়েছে, তো এখানে এখন সব রেডি হচ্ছে, আমরা যাচ্ছি এখন বাইরে একটুখানি কিছু খেতে। এখন টাইম হয়ে গেছে 8টা, টাইম হয়ে গেছে গেস্টের। হ্যাঁ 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 আনে বালি হ্যাঁ বাস হ্যাঁ তো চলো ঝাপাঝাপ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো এখানে ছোট্ট একটা ফ্রিজ রয়েছে, ফ্রিজের ওপরে গোপালকে রেখে দিয়েছি, ঠিক আছে? গোপালও দেখো নতুন জামা পড়েছে, গোপালের জন্য সব নতুন ড্রেস কেনা হয়েছে ওখানে। আর এই যে জল পুরো রাখা রয়েছে, আর জল বেশি করে নিয়ে এসে রেখেছি, কেন ফ্রিজ যত কমে রয়েছে ওর জন্য জল রেখে রেখে গরম ঠান্ডা করে খাওয়া হচ্ছে, ঠিক আছে? আর এই যে এখানে সোফা রয়েছে, এখানে সব জিনিস রয়েছে আমাদের, ব্যাগ ঠ্যাগ। আর এই যে নাইট বল, ওখানে তো জয়টি হ্যাঙ্গার ঝুলিয়ে রেখে দিয়েছে। আর এই হচ্ছে বেড তো রয়েছে, আর এখানে সাইডে টুলে রয়েছে, এখানে ফোন রয়েছে, সেই ফোন দিয়ে আমরা খাওয়ার অর্ডার করি, নিচে কোনো কিছু দরকার থাকলে পরে তো ফোন করে অর্ডার করা হয়। আর এই যে দুই সাইডে দুটো নাইট বাল্ব রয়েছে, আর এই যে এখানে সোফা রয়েছে, এখানেও সোফা রয়েছে। আর এই যে সোজা সোজা, হ্যাঁ চলো চলো, ওই যে সোজাসুজি একটা টেবিল রয়েছে, আর এই যে এসি রয়েছে, আর ওই যে ওখানে টিভি রয়েছে, আর এই যে এটা একটা টেবিল রয়েছে, টি টেবিল টাইপের। এই হচ্ছে খুব সুন্দর, খুব সুন্দর একটা রুম, দামটাও সুন্দর। দাম আমি বলছি না, আর বাথরুমটা বিশাল বড়, বিশাল বড়। তো ওই যে সব জিনিস টিনিস রাখা রয়েছে, সব রয়েছে, খুব সুন্দর। আমি নিচেও দেখাচ্ছি কিরকম। তো এই হচ্ছে আমার রুম, খুব সুন্দর। তো এখন যাচ্ছি একটুখানি বাইরে, আমরা একটুখানি খাওয়ার খেতে, মানে ফুচকা টুচকা, এ শুধু পারফিউমই লাগিয়ে যায়। তো চলো তাড়লা দাও বলছি। তো দেখো এই যে এইখানটা ব্যালকনি একটা রয়েছে বড়, তো এখানে জামা কাপড় সব ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে সিঁড়ি, চলো নিচে যাচ্ছি দেখাচ্ছি। অটো এসে পড়েছে, এর জন্য তাড়াহুড়ো করছে এরা। আমরা ওপরটায় রয়েছি নিচে, হ্যাঁ দেখো এই সাইডে সাইডে পুরো কত সুন্দর দেখো। অনন্যা কই, অনন্যা? তো এখন এসছি বাইরে, এত সুন্দর দেখো। ওইখানে যাবো এখন, ফুচকাকে তো ওর বাবা টাকা বের করছে এটিএম দিয়ে, তো ওই জন্য ঢুকেছে, তার মানে আছে দেখো তো বের করছে। আর এত সুন্দর এখন, মানে দুপুরবেলা একটুখানি বেরিয়েছিলাম, তখন একটুখানি গরমে কষ্ট হচ্ছে, তারপরে তো রুমে ঢুকে গেছি, কোনো কষ্ট নেই। আর সত্যি কোনো কষ্ট হচ্ছে না, খুব সুন্দরভাবে মানে ঘুরছে। আর এখন মৌসুম এত সুন্দর হয়ে গেছে বলার মতো না, যে নাকি গাড়ি রয়েছে না ড্রাইভারটা, তো সে তিনি বলছে যে কালকে বিশাল পরিমাণে গরম ছিল, কিন্তু আজকে
টেম্পারেচার পুরো লো আছে, আর এখানে এখন হাওয়াও চলছে, কেননা এখানে আমাদের নিমজে বলো এইদিকে বলো কলকাতার বাইরে এইদিকে জুন মাসের দিকে বৃষ্টি চালু মানে হয়, ভাবছি কি ব্যাপার। তো ওই জন্য তো এখানে এখন ঠান্ডা ঠান্ডাই ওয়েদার, তো খুব সুন্দর লাগছে ঘুরতে। আর কাল কালকে হ্যাঁ সারপ্রাইজ আছে, কালকে সারপ্রাইজ অনেকেই জানে, তো কালকের ব্লগ এই ব্লগটার পরে যে ব্লগটা আসবে এই ব্লগটা ছাড়বো, কালকে ছাড়বো, তো কালকে যে ব্লগটা যাবো সেটা পরশু দিনে আসবে, তাই না? হ্যাঁ, তো ব্লগগুলো কন্টিনিউ দেখতে থেকো, মজা লাগবে। তো ওই যে আমার মহারাজা বেরিয়ে গেছে, তো এখন যাবো গোলগাপ্পা টুরিস্টে। তো এটাকে এই এই প্রথম দিয়ে বলো, তো রুমে আমরা এসে পড়েছি, কেক ঠেক নিয়ে এসেছি, নিয়ে এসে এখন ওটাকে ডেকোরেশন করা হবে। আর ওর বাবা গেছে বিরিয়ানি আনতে, কেন সোমবারে খাবো না, মানে কালকে খাবো না আর পরশু দিনও খাবো না, ওই জন্য আমি বলেছি আজকে রাত্রিবেলা বিরিয়ানি খাবো, এমনি তো আছে সানডে আছে, তো ওই জন্য গেছে আনতে। আর এখানে আমি ফেসিয়াল করছি, ফেসিয়াল মানে ট্যান উঠাচ্ছি, তো এই চলছে। গোপালকে খেতে দিয়ে দিয়েছি, দেখি দেখি দিন সামনে। তো এই যে গোপালকে, গোপালের মুখে হাসিতে ভরে যাচ্ছে দুজনের মুখে, আমার ছেলের মুখে জানো না, ঠান্ডাতে একদম। তো ওই যে প্রসাদ দিয়েছে ওদের জন্য, মিষ্টি আর ছড় মিষ্টি আর বিস্কুট ওগুলো নিয়ে এসেছি। আর একটা কথা হলো, এই ব্লগটা চলে যাবে কালকের মধ্যে, মানে কালকের মধ্যে চলে যাবে। আর যে অ্যানিভার্সারি ব্লগ আছে ওটা এখন এখানে শেষ হয়ে যাবে, কারণ কি এটা আজকের ব্লগ ছিল। তো আমি না মুখটাকে ধুয়ে এসেছি, এত সুন্দর একটা নতুন আমি এটা কিনেছি, মানে ফেস প্যাকটা, মানে এটা একটা ফেসিয়াল টাইপের মতন, মানে এই যে কালো কালো যে থাকে না ট্যান থাকে, তো ট্যান ওঠানোর জিনিস। তো আমি না মুখটাকে ধুয়ে এসেছি, এত সুন্দর একটা নতুন আমি এটা কিনেছি, মানে ফেস প্যাকটা, মানে এটা একটা ফেসিয়াল টাইপের মতন, মানে এই যে কালো কালো যে থাকে না ট্যান থাকে, তো ট্যান ওঠানোর জিনিস। তো চোখে কাজলগুলো রয়েছে পুরো, দেখো কলের ঠালে পুরো, জাস্ট মুখটা ধুয়ে উঠলাম, খুবই সুন্দর। তো যদি দেখি আমি এটা খুবই, মানে আমার স্কিনে স্যুট করছে, তাহলে পরে তোমাদের সাথে আমি এটাকে এই ট্যান ওঠার এটাকে শেয়ার করবো, ঠিক আছে? পরে আগে দেখে নিই নিজের আগে স্যুট করে কি না। তো খুবই ভালো লাগলো। তো এখন রুম পরিষ্কার করছে আমার দুই মেয়ে। এই যে ও অনন্যা, দেখো নাইট স্যুট পরেছে, দেখা এই যে নাইট স্যুটটা ওর বাবা নিয়ে এসেছিলো। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, মানে বুঝতেই পারিনি, তো আমি জানতে পেরেছি বিকালে জামাই ষষ্ঠী, তো সেই জন্য এখন না এখান থেকে ওই দেখো আম আর কলা দেখো কিনে নিয়ে এসেছি। আর ওর বাবাকে বললাম, ওর বাবা বিরিয়ানি নিয়ে আসবে ওখান থেকে, তো আর বলেছি লিচু অতি অবশ্যই নিয়ে এসো, কেননা প্রথম যে ফলটা নেওয়া হয় সেটা ঠাকুরকে দেওয়া হয়, দিয়ে তারপরে খাই। তো গোপালকে সব কিছু ফল দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত লিচুটা আমরাও খাইনি, তো দিতে পারি। কাঁঠাল তো আমি একদম পছন্দ করি না, ওর গন্ধ শুনলেই যেন আমার উল্টি আসে, তো আমি খাই না কাঁঠাল, তো আমার গোপালকে, তো ওই জন্য কাঁঠাল বাজে সুন্দর। আজকে জানো না ওর মুখে যা উঠছে না, মানে বলে বোঝাতে পারবো না, সত্যি হেসেই যাচ্ছে সমানে স্মাইল। আর জয়ত্রী এখনো নাইট ড্রেসটা পরলো না, ওর বাবা নিয়ে এসেছে, বলেছি পর তো পড়বে, ও বলছে আমি আগে রুমটাকে সাজিয়ে টাজিয়ে নিই তারপরে পড়বে। তো ঠিক আছে, তো চলো এখন। হাই বন্ধুরা, তো দেখো খেয়ে ঠেয়ে উঠলাম, তো আজকের ব্লগটা ভাবলাম এখানেই আমি শেষ করে দিই। তো নেক্সট ব্লগে আমার অ্যানিভার্সারি ব্লগ আসছে, তো অনেক কিছু প্ল্যান আছে, আর এরা শুধু বদমাশি করে যাচ্ছে আমার সাথে, তো অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কতটা কী করতে পারি, সেটা যেটুখানি করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য বাই বাই, গুড নাইট, আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই, আর সবসময় কী করবে, স্মাইল করতে হবে, অল টাইম স্মাইল, তো বাই।